নমস্কার, আপনারা দেখছেন ভূমি 24x7 চ্যানেল আয়োজিত জোডিয়াক মিউজিক পরিচালিত কবিতার অনুষ্ঠান আড্ডা উইথ কবিতা। আজ আমাদের আড্ডা উইথ কবিতায় রয়েছে স্বাতী মিত্র। স্বাতী, তোমাকে আড্ডা উইথ কবিতায় সুস্বাগত। বন্ধু, আপনাদেরও জানাই অনেক অনেক স্বাগত এই অনুষ্ঠানে। চলে যাব স্বাতীর কবিতায়, তবে তার আগে স্বাতী সম্পর্কে ছোট্ট একটু তথ্য দিয়ে যাই। স্বাতী সত্যই নক্ষত্র। স্বাতী অল ইন্ডিয়া রেডিওর নাট্য বিভাগে নিয়মিত একজন নাট্যশিল্পী। তাহলে কবিতায় যাই। স্বাতী, তোমার প্রথম কবিতা। আচ্ছা, প্রথমে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতা, ফাল্গুনি। সখী পাতিষ্ণে শিলাতলে পদ্ম পাতা, সখী দিষ্ণে গোলাপ ছিটে খাসলো মাথা। যার অন্তরে ক্রন্দন করে হৃদি মন্থন, তারে হরি চন্দন কমলি মালা। সখী দিষ্ণে লো দিষ্ণে লো বড় সে জ্বালা। বল কেমনে নিবাই সখী বুকের আগুন, এলো খুন মা খাতুন নিয়ে খুনিরা ফাগুন। সে যেন হানে হুল খুন সুড়ি, ফেটে পড়ে ফুলকুড়ি। আই বুড়ো আই বুড়ি বুকে ধরে গুণ, যত বিরহিণী নিম খুন কাটা ঘায়ে নুন। আজ লাল পানি পিয়ে দেখি সব কিছু চুর, সবে আতর বিলায় বায়ু বাতাবি নেবুর। হলো মাদার অশোক ঘাল রঙন তো নাজিহাল, লালে লাল ডালে ডাল পলাশ শিমুল। সখী তাহাদের মধু খরে মোরে বেঁধে হুল। নবসহকার মঞ্জরি সহ ভ্রমরি, চুমে ভোমরা নিপট হইয়া মরে গুমরি। শেথা ঘাটে ঘাটে সই সই ঘট ভরে নীতি ওই, চোখে মুখে ফোটে খই আব রঙা গাল। যত আধ ভাঙা ইঙ্গিত তত হয় লাল। আর সইতে পারি নে সই ফুলো ঝামেলা, প্রাতে মল্লি চাপা সাঁঝে বেলা চামেলা। হেরো ফুটলো মাধবিহুরি ডগ মগ তরুপুরি, পথে পথে ফুল ঝুরি সজি না ফুলে। এত ফুল দেখে কুলবালা কুল না ভুলে। সাজি বাটা ভরা ছাঁচি পান বেজনী হাতে, করে সজনে বিজন কত সজনী ছাতে। সেথা চোখে চোখে সংকেত কানে কথা যাও ধ্যাত, ডোলে পড়া অঙ্কেতে মন মতো যায়। আজ আমি ছাড়া আর সবে মন মতো পায়। সখী মিষ্টি ও ঝাল মেশা ইলু একি বায়, এ যে বুক যত জ্বালা করে মুখ তত চায়। এ যে শরাবের মতো নেশায় পোড়া মলয়ে মেশা, ডাকি তাহি কুলু নাশা কালা মুখ পিক। যেন কাবাব করিতে বেঁধে কলি যাতে শিখ। এলো আলো রাধা ফাগ ভরি চাঁদের থালায়, ঝরে জোছনা আবির সারা শ্যাম সুষমায়। যত ডালপালা নিম খুন ফুলে ফুলে কুমকুম, চুড়িবালা রুমঝুম হরির খেলা। শুধু নিরালায় কেঁদে মরি আমি একেলা। আজ সংকেত সংকিতা বনবীথিকায়, কত কুলবধু ছিঁড়ে শাড়ি কুলের কাটায়। সখী ভরা মোর এদুকুল কাঁটাহীন শুধু ফুল, ফুলে এত বেঁধে হুল ভালো ছিল হায়। সখী ছিঁড়ি তো দুকুল যদি কুলের কাঁটায়। বাহ, খুব সুন্দর, খুব ভালো লাগলো। তোমার এই কবিতার সাথে পথ চলা কবে থেকে শুরু? আমার
এই কবিতার সঙ্গে পথ চলা তো প্রথমেই আমাদের বাড়িতে একটা সাংস্কৃতিক পরিবেশ ছিলই, সেখান থেকে তারপরে স্কুলে যখন ক্লাস ফাইভে পড়ি তখন একটি প্রতিযোগিতা হয়, সেই সময়ে আমি আফ্রিকা কবিতাটি বলে প্রথম হয়েছিলাম এবং সেই সময় থেকেই একটা আগ্রহ ছিলই। তারপরে স্কুল লাইফ কাটলো, কলেজ লাইফ, তারপরে তো আমার চাকরির জীবনে প্রবেশ করলাম। চাকরি মানে সে ব্যাপারে একটু শুনবো নাকি? হ্যাঁ, আমি ব্যাংকে চাকরি করতাম, রিসেন্টলি রিটায়ার করেছি। আরে বাবা, কেউ বলবে না তোমায় দেখলে তুমি একজন রিটায়ার্ড পার্সন। তারপরে মানে তোমার নেশা কবিতা, পেশা ব্যাংকে চাকরি, বর্তমানে অবসরপ্রাপ্ত, তাই তো? বা খুব সুন্দর। চলো তাহলে তোমার পরের কবিতায় যাই। আচ্ছা, চলো এবারে আমি একটি আঞ্চলিক কবিতা আবৃত্তি করব, আমাদের সবার প্রিয় শ্রেষ্ঠ, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে, শ্রদ্ধা করে। খুব ভালো। কবিতাটি কবি অরুণ কুমার চক্রবর্তীর লেখা, রবি ঠাকুর পেন নাম হই। অ রবি ঠাকুর হে, তুকে ই বুসে খে গেরামে লিয়ে যাব, শহর তুকে লাচায় কোদায় বিরিজ বানিয়ে সোহাগ করায়, রাস্তা বানিয়ে রোদি পুড়ায়, সি যাতনা আর না সহিব। অ রবি ঠাকুর হে, অ কবি ঠাকুর হে, তুকে ই বুসে খে গেরামে লিয়ে যাব, গেরাম তুহার লাইক বেগ ভালো, মানুষ মরা কালহ কালহ, মাটির উঠান ঘরকে চল, শহর পানে আর যেইতে নাহি দিব। অ রবি ঠাকুর হে, অ কবি ঠাকুর হে, তুকে ই বসে খে গেরামে লিয়ে যাব, তুকে সাহস দিব পিরিত দিব, কাঁঠাল পিরি পেইতে দিব, ঘিচিং ঘিনা মাদল দিব, করম ফুলের মালা দিব, তুকে সাহস দিব পিরিত দিব, কাঁঠাল পিরি পেইতে দিব, ঘিচিং ঘিনা মাদল দিব, করম ফুলের মালা দিব, সিগুন ফুলের টুপর দিব, শালমৌলের ছায়া দিব। ঠাকুর পেন নাম হই, ঠাকুর পেন নাম হই, কোনো কথা আর না শুনব। অ রবি ঠাকুর হে, অ কবি ঠাকুর হে, তুকে ই বুসে খে গেরামে লিয়ে যাব, তুকে ই বুসে খে গেরামে লিয়ে যাব, তুকে ই বুসে খে ঘরকে লিয়ে যাব। খুব সুন্দর। রবি ঠাকুরকে পেন নাম জানালাম, সাথীর সাথে সাথে আমরা জোডিয়াক মিউজিকের সমস্ত সভ্যরা এবং সঙ্গতে রয়েছেন যারা যারা অত্যন্ত সুন্দর সঙ্গত করছেন সাথীর সাথে, তারা এবং সামনের অগণিত দর্শক বন্ধুরা। সাথী চলো তোমার পরের কবিতায় যাই। আচ্ছা, এবারের কবিতাটি কবি জসিম উদ্দিনের লেখা, প্রতিদান। আমার এ ঘর ভাঙিয়াছি যেবা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর, যে মোরে করিল পথের বিবাগি, পথে পথে আমি ফিরি তার লাগি, দীঘল রজনী তার তরে জাগি, ঘুম যে হরেছে মোর। আমার এ ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর, আমার এ কুল ভাঙে আছে যেবা, আমি তার কুল বাঁধি, যে গেছে বুকেতে আঘাত হানিয়া, তার লাগি আমি কাঁদি, সে মরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা গান, কাঁটা পেয়ে তারে ফুল করি দান, সারাটি জনম ভর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর, মোর বুকে যেবা কবর বেঁধেছে, আমি তার বুক ভরি,
রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি, যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী, আমি লয়ে সখী তারি মুখখানি, কত ঠাঁই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। খুব ভালো সাথী। সাথী তুমি ভালো যে কবিতা বললে তা নয়, তুমি আর একটি মেসেজ দিয়ে গেলে আমাদের কাছে যে এভাবেও ফিরে আসা যায়, মানে তুমি তোমার রিটায়ারমেন্টের পরেও এইভাবে কবিতাকে নিয়ে এগিয়ে চলেছো, যখন তোমার কাঁধ থেকে বেশ কিছু দায়িত্ব নেবে গেছে তখন তুমি কবিতার হাত ধরেছ, সত্যই তোমাকে সাধুবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আশা করি তোমাকে এইভাবে আরও পাবো এই মঞ্চে এই হট সিটে। এখানে সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা শুভেচ্ছা জানাই। নমস্কার।